ব্ল্যাক কালার ডিপ ফ্রিজ কিন্তু আপনি কোথাও পাবেন না। আচ্ছা, সচরাচর আপনি পাবেন না। এটা আমরা এখন এই বছরে লঞ্চ করেছি। আর এছাড়াও আমাদের গোল্ডেন কালার আছে, রেড কালার আছে, হোয়াইট কালার, গ্রে কালার, ব্লু কালার। আচ্ছা, তো কালারে কিন্তু শেষ নাই, কাস্টমার যে কোনো কালার চাইবে আমাদের কাছে পাবে। আমরা ভিতরটা দেখি, এটা কি পুরোটাই হচ্ছে ডিপ? পুরোটাই ডিপ। আচ্ছা, অর্ধেক কি? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিডি ফ্যান্টাসিল্যান্ড থেকে আমি আপনাদেরকে স্বাগত জানাচ্ছি হোলসেল ইলেকট্রনিক্স সিটির নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু সামনে কুরবানি ঈদ উপলক্ষে বিশেষ ডিসকাউন্টে এখানে কিন্তু ভালো ব্র্যান্ডের কোয়ালিটিফুল কিছু ডিপ ফ্রিজের কালেকশন দেখাবো। তার পূর্বে আমি আপনাদেরকে হোলসেল ইলেকট্রনিক্স সিটির যে আরও কিছু কালেকশন রয়েছে পূর্বে দেখিয়ে যাচ্ছি। তো বন্ধুরা দেখেন, আমি তো দেখালাম, আর আমি যেভাবে আসছি সেভাবে ঠিকানাটা বলে দিচ্ছি আপনাদেরকে। ঢাকা শ্যামলী মোহাম্মদপুর আদাবর। এখানে এলে কিন্তু আপনারা দেখেন আদাবর থানা রয়েছে পাশে, এখানে একটু সামনে এলেই পাবেন ব্যাংক এশিয়া, ঠিক তার উল্টো পাশে কিন্তু শোরুমটি। এখান থেকে আপনারা ঢাকা সহ বাংলাদেশের যে কোনো প্রান্তে চাইলে সরাসরি এবং চাইলে কিন্তু আপনারা অনলাইনের মাধ্যমে এই ইলেকট্রনিক্স প্রোডাক্টগুলো ক্রয় করতে পারবেন। তো বন্ধুরা, আজকে যে বিশেষ আকর্ষণ রয়েছে ডিপ ফ্রিজে, আজকে সেই কালেকশনগুলো দেখাবো। আসসালামু আলাইকুম শাখাত ভাই, কেমন আছেন? জি ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। তো আজকে আমরা কি দেখবো? আমরা আজকে মূলত ডিপ ফ্রিজ নিয়ে কথা বলবো। তবে তার আগে আমাদের রেফ্রিজারেটরে স্যামসাং এর একটা ব্র্যান্ড মডেলে আমরা 30% ডিসকাউন্ট দিচ্ছি। 30%? 20%। এটা কাস্টমার জানাবো আমরা। আচ্ছা, তো আমরা একটু জানি। হ্যাঁ শিওর। ওকে, স্যামসাং এর এই যে মডেলটা আছে, জি, এটা হচ্ছে সবচেয়ে একটা পপুলার মডেল স্যামসাং এর RB21। জি, এটা সিলভার বা গোল্ডেন কালার কিনলে এটা ক্যাপাসিটি হচ্ছে 218 লিটার। জি, রেগুলার প্রাইস 40,900। আমরা এখান থেকে 20% ডিসকাউন্ট দিয়ে মাত্র 32,900 টাকা দিব। আচ্ছা, 20% ডিসকাউন্ট চলছে। তো ডিসকাউন্টটা কতদিন থাকবে? এটা 7 দিনের অফার থাকবে। আচ্ছা, তো আমরা স্টক খুলে দেখি ভাইয়া। হ্যাঁ, আমরা খুলে দেখব। তার আগে আমি এটা বলি সম্বন্ধে যে এটা কিন্তু ডিজিটাল ইনভার্টার। আচ্ছা, ডিজিটাল ইনভার্টার এবং অ্যাট দ্য সেম টাইম এটা 10 বছরের ওয়ারেন্টি আছে। আচ্ছা, এছাড়া এটা ডিজিটাল কন্ট্রোলিং সিস্টেম। আপনি ফ্রিজটা না খুলেই আপনি এখান থেকে কন্ট্রোলিং করতে পারবেন। আচ্ছা, চাইলে আপনি এটা লক সিস্টেম আছে, টাচ করলে লক হয়ে যাবে। আচ্ছা, আর এটা হচ্ছে আপনার কপার কোটিং দেওয়া আছে সাইড দিয়ে। উপরে একটা ডিপ না নরমাল। আচ্ছা, এই কপার কোটিং থাকার কারণে আপনার এখানে জং ধরবে না। জি, আর এটা হচ্ছে আপনার ডিপের পার্টটা। আচ্ছা, নিচে হচ্ছে ডিপ। হ্যাঁ, 50-50। রাইট। ওকে, অর্ধেক ডিপ এবং অর্ধেক নরমাল। ওকে, এবং এই যে ডিপগুলো আছে, ড্রয়ারগুলো আছে, এগুলো কিন্তু প্রায় 20 কেজি ক্যাপাসিটি। আচ্ছা, এবং 3টা ড্রয়ারে আপনার 60 কেজি মাংস লোড নেবে। আচ্ছা, 3টা। সো একটা ফ্রিজ কিনলে আপনার ডিপ ফ্রিজের যে আপনার যে একটা ল্যাকিংস থাকে এটা কিন্তু ফিল আপ হয়ে যাবে। আচ্ছা, কারণ তার দুইটা দিকে সে ফিল আপ করবে। আর তো স্যামসাং এর এটা অফিসিয়াল একটা ওয়ারেন্টি কার্ড আছে। জি, আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে সার্ভিস পেতে কোনো সমস্যা নেই। এই কল সেন্টার নাম্বার আছে, এখানে ফোন করলে, হ্যাঁ এখানে না দেখাতে হবে না, এখানে ফোন করলেই বাসায় লোক চলে আসবে। আচ্ছা, লোক সার্ভিসের সমাধান করে দিবে। ফাইন। এটা বাংলাদেশের যে কোনো জেলাতে, যে কোনো জেলাতে হবে। ওকে, ক্যাশ অন ডেলিভারিও আছে। জি, কেউ চাইলে তার অ্যাড্রেস ফোন নাম্বার দিলে আমরা প্রোডাক্টটি বিনামূল্যে বাসায় পৌঁছায় দিব। আচ্ছা, গুড অপশন। তো ভাইয়া এগুলা ক্রয়ের ক্ষেত্রে যে কিস্তির একটা ব্যাপার স্যাপার থাকে, আমাদের কিন্তু আমরা হোলসেলে ব্যবসা করি, এখানে কোনো কিস্তির ব্যবস্থা নাই। এটা নগদ টাকা নিতে হবে। নগদ টাকায় নিতে, যেখান থেকে নিলে নগদ টাকা নিতে, সরাসরি আসলে নিলে নগদ টাকায় নিতে হবে। কার্ডের অপশন আছে, কার্ড পেমেন্ট আছে, কার্ড। আচ্ছা, ইএমআই সিস্টেম আছে। ইএমআই সিস্টেম আছে। ইএমআই সিস্টেমে কিনতে গেলে ওনার ডিসকাউন্টটা একটু ওনার পার্থক্য আসবে। আচ্ছা, একমাত্র নগদ টাকা কিনলে 120% ডিসকাউন্টটা ওরা এনজয় করতে পারবে। আচ্ছা, কি আমরা আমাদের রাইট ডিপ ফ্রিজ খুব বেশি এখন বর্তমানে চাহিদা এটার। তো এখানে কয়টা ব্র্যান্ডের ভালো মানের আমাদের কাছে দুইটা জাপানিজ ব্র্যান্ড আছে, শার্প এবং প্যানাসোনিক। আচ্ছা, এছাড়া ওয়ার্লপুলের কালেকশনও আছে। ওয়ার্ল্ড ফেমাস একটা কোম্পানি এগুলো। এছাড়া চাইনিজ ব্র্যান্ড কনক্রিট ভালো কালেকশন আছে। আচ্ছা, এখানে তো দেখা যাচ্ছে যে বন্ধুরা দেখেন, এখানে কিন্তু অনেক ধরনের ডিপ ফ্রিজ আছে, ছোট বড় মাঝারি সকল সাইজের আছে। তো ভাই আমরা কোথায় থেকে শুরু করব? হ্যাঁ, আমরা শুরু করছি। তার আগে আমি বলি যে আমাদের কাছে আপনার বেশ কিছু কালার আছে। আচ্ছা, যেমন ব্ল্যাক কালার ডিপ ফ্রিজ কিন্তু আপনি কোথাও পাবেন না। আচ্ছা, সচরাচর আপনি পাবেন না। এটা আমরা এখন এই বছরে লঞ্চ করেছি। আর এছাড়াও আমাদের গোল্ডেন কালার আছে, রেড কালার আছে, হোয়াইট কালার, গ্রে কালার, ব্লু কালার। আচ্ছা, তো কালারে কিন্তু শেষ নাই, কাস্টমার যে কোনো কালার চাইবে আমাদের কাছে পাবে। আচ্ছা, আমরা শুরুটা করবো হচ্ছে শার্পের হচ্ছে আপনার এই প্রোডাক্টটা 128 GY মডেল নাম্বার, ক্যাপাসিটি 110 লিটার। এটা কোম্পানি প্রাইস হচ্ছে, যেটা এসকো ইলেকট্রনিক্স বিক্রি করে 27,900 টাকা। আমরা 3,000 টাকা ডিসকাউন্ট দিয়ে বিক্রি করবো 24,900 টাকা। আচ্ছা, আর ব্ল্যাক কালারটা চাইলে 25,900 টাকা। রেগুলার প্রাইস হচ্ছে 27,900 টাকা। 900 টাকা। আচ্ছা, তো কত লিটার এটা?
বললেন 110 লিটার ক্যাপাসিটি। আচ্ছা 110 লিটার ক্যাপাসিটির মধ্যে দুইটা কালার না? রাইট রাইট। আচ্ছা একটা হচ্ছে ব্ল্যাক কালার আর একটা হচ্ছে গ্রে কালারের মধ্যে। আবার আর কি কালার আছে? হোয়াইট কালার পাওয়া যায়। হোয়াইট কালারও আছে। আচ্ছা তো বন্ধুরা দেখেন স্ক্রিন জুড়েই কিন্তু হোলসেল ইলেকট্রনিক্স সিটির যে নাম্বার রয়েছে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, আরও কিছু তথ্য জানার জন্য কিন্তু আপনারা সেই নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারবেন এখানে। আচ্ছা ভাইয়া তারপর কোনটা দেখবো? এটা হচ্ছে 160 আচ্ছা ক্যাপাসিটি লিটার, 160 ক্যাপাসিটি, মডেল হচ্ছে 178। জি এটার দাম হচ্ছে 33,900 টাকা। এটার গ্রে কালারও আছে, হোয়াইট কালার আছে। এটা ডিসকাউন্ট পাবে 4,000 টাকা, 29,900 টাকা পাবে। আচ্ছা 29,900 টাকা, পূর্বের মূল্য ছিল দেখেন বন্ধুরা 33,900 টাকা। রাইট রাইট। ওকে এছাড়া এটা ব্ল্যাক কালার আছে। আচ্ছা ভিতরটা আমরা একটু দেখি কিরকম হবে। এই যে ভিতরটা, আচ্ছা অনেক ভিতর চেম্বার আছে, অনেকটা ডিপ এটা। হ্যাঁ অনেক বড়, অনেকটা ডিপ। তো এটার সাইজটা কি হবে ভাইয়া? মেজারমেন্ট সাইজ থেকে দেওয়া থাকে না, এটা লিটার ক্যাপাসিটি হচ্ছে 60 লিটার। দেখা গেছে যে আমরা যখন ফ্যামিলিতে রাখবো আমাদের একটা স্পেস প্রয়োজন, আমাদের হোয়াটসঅ্যাপে নক করলে আমরা বলে দিব। আচ্ছা সাইজটা জেনে কিন্তু হোয়াটসঅ্যাপে মেসেজ করলে যে আমি এটার মেজারমেন্ট জানতে চাচ্ছি, বা আমাদের বা ওয়েবসাইটে উনি দেখতে পাবে এর মেজারমেন্ট ডাইমেনশন দেওয়া থাকে, প্রোডাক্টের ডাইমেনশন। আর এটা ব্ল্যাক কালারটা আছে, এটা হচ্ছে ব্ল্যাক, 30,900 টাকা পড়বে। খুবই চমৎকার কালেকশন। আমরা চলে আসবো এখন হচ্ছে আপনার 228 জিওয়াই মডেল নাম্বার। আচ্ছা 228 জিওয়াই মডেল, ক্যাপাসিটি 220 লিটার। আচ্ছা পূর্বের মূল্য হচ্ছে 39,900 টাকা। আচ্ছা এটা আমরা দিব মাত্র 35,900। 35,900 টাকা। আচ্ছা তবে এগুলোর গ্যারান্টি ওয়ারেন্টি সম্বন্ধে যদি একটু। এটা গ্যারান্টি ওয়ারেন্টি আমরা 10 বছরের কম্প্রেসার ওয়ারেন্টি পাবে। আচ্ছা সারা বাংলাদেশের যে কোনো জায়গাতে পাবে। আচ্ছা আর এটার একটা ব্ল্যাক কালার আছে। আচ্ছা এটারই ব্ল্যাক কালার, ব্ল্যাক কালার ভিতর অংশটা এরকম হবে। আমরা ভিতরটা একটু দেখাই বন্ধুরা, দেখেন খুবই সুন্দর কিন্তু এটা ব্ল্যাক কালার। এটা পড়বে হচ্ছে আপনার 36,900 টাকা। আচ্ছা ব্ল্যাক কালারটা কালার হলে একটু প্রাইসটা একটু বেশি হবে। হ্যাঁ 1,000 টাকা বেশি পড়বে, 1,000 টাকা বেশি পড়বে। আচ্ছা আমরা এখন আসছে হচ্ছে আপনার ফাইনালি যেটা হচ্ছে বড় ফ্রিজ, 310 লিটার ক্যাপাসিটি। আচ্ছা 310 লিটার, 328 মডেল নাম্বার। জি এটা প্রাইস হচ্ছে 51,900 টাকা। এটা ছিল রেগুলার প্রাইস। হ্যাঁ আমরা ডিসকাউন্ট দিব এখানে 5,000 টাকা, 46,900 টাকা পাবে। আচ্ছা তো ভাই ডিসকাউন্টটা কতদিন চলবে? 7 দিনের ডিসকাউন্ট চলবে। আর ভিতরে যে কুরবানিতে 4 রাত পর্যন্ত, 7 দিন। আজকে যে ভিডিও যেদিন পাবলিশ হবে তাতে 7 দিন পর্যন্ত ভিডিও পাবলিক হওয়ার থেকে 7 দিনের মধ্যে কিন্তু বন্ধুরা। এটা হচ্ছে আপনার ভিতরের অংশটা। আচ্ছা অনেক বড় জায়গা কিন্তু। হ্যাঁ আচ্ছা ভাই এগুলো কিরকম লোড নেবে? এগুলো আপনার হচ্ছে এগুলো তো বেসিক্যালি আপনার মানে ওভারলোড করার জন্য না, এগুলোতে আপনার জাস্ট দুধ টুধ রাখার জন্য আর কি। জি সো এটা আপনার মাছ মাংস রাখার জন্য এটা না। আচ্ছা ওকে। আর সেমই আপনার এটা হচ্ছে ব্ল্যাক কালারটা আছে। হ্যাঁ একই সেম প্রোডাক্ট। আচ্ছা এটা পড়বে হচ্ছে 48। আচ্ছা 48 পড়বে। রেগুলার প্রাইস হচ্ছে 51,900, সেম সাইজ, কিন্তু কালার হচ্ছে দুইটা আমি পাশাপাশি করে দেখাচ্ছি কিন্তু। এছাড়াও কালার আছে আপনারা দেখতে পারবেন, আপনারা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার নক করলেই হবে। আর এখন চলে আসছে আমরা একদম একটা চমৎকার কালারের সামনে, গোল্ডেন কালার। আচ্ছা এটা কি অসাধারণ ব্র্যান্ডের মধ্যে? এটা কনকা। আচ্ছা কনকা এটা কিন্তু ডিজিটাল, এখানে টাচ স্ক্রিন আছে, টেম্পারেচার কন্ট্রোল করতে পারবেন এখান থেকে। আচ্ছা শো করবে, দেখা যাবে। আর এটা একটা ভালো ফ্যাসিলিটি আছে, সেটা হচ্ছে যে এটা কিন্তু আপনার স্লাইডিং ডোর। আচ্ছা স্লাইডিং ডোর আছে যাতে তো আপনার খাবারটা ঠান্ডাটা যাতে বের হয়ে না যায় বা লিক হলে যাতে বের না হয়। রাইট রাইট। তো এটার প্রাইস হচ্ছে মডেল নাম্বার 200 জিবি, 200 লিটার ক্যাপাসিটি। এটা যে কোনো জায়গায় কিনতে লাগবে 34,030 টাকা। জি এটাতে স্ক্র্যাচ কার্ড আছে, স্ক্র্যাচ কার্ডে উনি আপ টু 20,000 টাকা ডিসকাউন্ট পাবে। আচ্ছা অথবা ফ্রিজটা ফ্রি পাওয়ার সম্ভাবনা আছে। ও অথবা কেউ যদি ডিসকাউন্ট না, স্ক্র্যাচ কার্ড না চায় যে আমি স্ক্র্যাচ কার্ড ধরবো না, আমি ডাইরেক্ট ডিসকাউন্ট চাই, তাহলে 3,000 টাকা ডিসকাউন্ট পাবে। 3,000 টাকা ডিসকাউন্ট, সেক্ষেত্রে ওনার দাম পড়বে 31,000 টাকা। মানে ফ্রিজটা ফ্রি পাওয়ার সম্ভাবনা আছে। রাইট রাইট। ওকে তো এটার মধ্যে কয়টা কালার আছে? এটার মধ্যে আপনার রেড কালার আছে, ব্লু কালার আছে। আচ্ছা আর এরপরে আমরা আসবো হচ্ছে ফাইনালি যেটা 250 লিটার ক্যাপাসিটি। আচ্ছা 250 লিটার ফ্রিজ কিন্তু আপনি দেখবেন যে জাপানি যে ব্র্যান্ডগুলো আছে, প্যানাসোনিক বা শার, এরা কিন্তু 250 লিটার করে না। আচ্ছা আর সবাই 200 বা 300। এই মাঝামাঝি যে একটা ক্যাপাসিটি, এটা কানকাই করছে আর কি। আচ্ছা তো এটা মডেল হচ্ছে 250 জিবি, প্রায় 37,595। এখানেও সেম অপশন, স্ক্র্যাচ কার্ডের অপশন আছে। কেউ না চাইলে আমরা ডাইরেক্ট 3,000 ডিসকাউন্ট করে দেব। কার্ডটাকে শুধু ক্যানকার জন্য, রাইট। ওকে না চাইলে আমরা সরাসরি 3,000 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট করে দেব। আচ্ছা এখান থেকে 3,000 মাইনাস হয়ে যাবে। আচ্ছা এটা গ্লাস ভিতরে, হ্যাঁ এটা যে ভিতরে জায়গাটা এরকম হবে। আচ্ছা খুবই চমৎকার একটা স্পেস, এখানে লাইটিং সিস্টেম আছে। ওকে অসাধারণ, খুবই অসাধারণ। এখানে 10 বছরের ওয়ারেন্টি রয়েছে।
চলে আসবে একটা চমৎকার কালারের সামনে কনকা। ওয়াও, এটা আবার ডিজিটাল প্রিন্টও করা আছে কিন্তু বন্ধুরা দেখেন, এতক্ষণ আমরা এক কালারের মধ্যে দেখিয়েছি। দুর্দান্ত কালার। জি, এখন কিন্তু প্রিন্টের মধ্যেও আছে, খুবই চমৎকার প্রিন্ট। অনেকে এক কালার, যাদের ছোট পরিবার তাদের জন্য এটা খুব পারফেক্ট সাইজ। 150 লিটার ক্যাপাসিটি। 150 লিটার ক্যাপাসিটি। এখানে লাইটিং সিস্টেম আছে। আচ্ছা, এখানে লাইট হবে। এখান দিয়ে আবার টাচ সিস্টেম আছে। জি, টাচ দিয়ে কন্ট্রোল করা যাবে আর কি। আচ্ছা, কন্ট্রোলিং প্যানেলটা। 150 লিটার ক্যাপাসিটি, প্রাইস 30,630 টাকা। একটা ডিসকাউন্ট আমরা ওই স্ক্র্যাচ কার্ডটা থাকবেই, যদি স্ক্র্যাচ কার্ড না নিতে চায় তাহলে 3000 টাকা এখানে ফ্ল্যাট ডিসকাউন্ট পাবে। আচ্ছা, সো আমরা ফাইনালি এটা কাস্টমার পাবে হচ্ছে 27,630 টাকা। এটার মধ্যে কালার আছে কয়টা ভাই? ব্লু গোল্ডেন কালার হবে। আচ্ছা, দুটো তিনটা কালার আছে। আচ্ছা, ঠিক আছে। তারপর আমরা চলে আসবো জাপানিজ ব্র্যান্ড প্যানাসোনিক। প্যানাসোনিক জাপানের বিখ্যাত একটা ব্র্যান্ড। এইখানে কিন্তু আপনার ভালো, আমাদের অফারটা ভালো আছে এখানে আপনি দেখেন মডেল নাম্বারটা। জি, 200 লিটার ক্যাপাসিটি, 40,900 টাকা প্রাইস। জি, রেগুলার প্রাইস। আমরা এখানে 5,000 ডিসকাউন্ট দিব। আচ্ছা, ডিসকাউন্ট দিয়ে আমরা 35,900 টাকা দিব। আচ্ছা আচ্ছা। পাশাপাশি কিন্তু এখানে আপনি দেখেন এই যে বডিটা, জি, ফাইবার বডি। আর ওগুলো তো ফয়েল বডি। হ্যাঁ, আচ্ছা, পার্থক্য করে দেখাই দিই। আচ্ছা, আমরা একটু পাশাপাশি দেখাই বন্ধুরা। দেখেন দুটো বডি কিন্তু ভিন্ন রকম আছে। আচ্ছা, ডিফারেন্ট। হ্যাঁ, এটা হচ্ছে ফাইবার বডি। এটা হয় কি খাবারটা লাগার সম্ভাবনা কম, বডির সাথে লাগবে না, কম সম্ভাবনা থাকে। আচ্ছা, এগুলো কি বরফ হবে? খাবারটা বরফ হবে না ফ্রিজটা? না, খাবার তো বরফ হবে না, প্রশ্নই আসে না। আর বডি তো ওরকম বরফ হবে না। আচ্ছা আচ্ছা, এটা অত্যাধুনিক ফ্রিজ, জাপানিজ ব্র্যান্ড। সো এটারও 10 বছর ওয়ারেন্টি পাবে। আচ্ছা, আর এখানে কিন্তু সবগুলো হ্যান্ডেল আছে। আচ্ছা, দেখাই আপনাকে। এই যে দেখেন, এই যে প্রত্যেকটার সাথে কিন্তু হ্যান্ডেল আছে। এবং আপনার ডিসপ্লে রাখার কারণে হ্যান্ডেল আমরা এখানে লাগাই দিব। হ্যাঁ, আবার লক আছে কিন্তু, লক। জি, প্রতিটি ফ্রিজই লক করা যায়। আচ্ছা, এই যে আপনার চাবি। আচ্ছা, চাবি। হ্যাঁ, জি। তো ওইটা কিন্তু 300 লিটার ক্যাপাসিটি। আচ্ছা, এটা অনেক বড়, বিশাল জায়গা। এটা অনেক বড়, বিশাল জায়গা, সুইমিং পুলের মতো। রাইট। এটা প্রাইস 51,900 টাকা, ডিসকাউন্ট থাকবে 6,000 টাকা, 45,900 টাকা প্রাইস আসবে। আচ্ছা, তো সাখাওয়াত ভাই, আজকে যে আপনাদের বিশেষ কালেকশন আছে ঈদ উপলক্ষে, যে বিশেষ আকর্ষণীয় যে কালেকশনটি, সেটা কোথায়? ওকে, আমি শুরুতেই বলে নিই যে আমরা এতক্ষণ যে প্রোডাক্টগুলো নিয়ে কাজ করছি এগুলোকে বলা হয় চেস্ট ফ্রিজার। আচ্ছা, ডিপ ফ্রিজারই একটা বড় পার্টটা হচ্ছে চেস্ট ফ্রিজার। আচ্ছা, আর আমাদের কাছে দুইটা স্পেশাল প্রোডাক্ট আছে, যেটা ভার্টিক্যাল ফ্রিজার। আচ্ছা, আপনি জানেন যে ভার্টিক্যাল ফ্রিজারগুলো হয় নো ফ্রস্টেড, যেখানে কোনো আইস জমবে না এবং ইনভার্টার হয়। ঠিক আছে, সো এইগুলো আমার কাছে কালেকশন আছে। বাংলাদেশে মাত্র দুইটা ব্র্যান্ডের পাওয়া যায়, স্যামসাং এবং শান। দুইটাই আমাদের কাছে আছে। তো শুরুতে আমরা স্যামসাং এর কথা বলি। জি, স্যামসাং এর এই প্রোডাক্টটা হচ্ছে আপনার ফ্রস্ট ডিজিটাল ইনভার্টার। ওকে, জি, ভিতরটা দেখি। এটা কি পুরোটাই হচ্ছে ডিপ? পুরোটাই ডিপ। আচ্ছা, অর্ধেক কিন্তু কভার লাগানো আছে বন্ধুরা, দেখেন। আর এগুলা কি কভার থাকবে? ড্রয়ার থাকবে? এগুলো ওপেন না? ওকে, তো এগুলা কিসের ভাইয়া? এটা হচ্ছে আপনার আইস মেকার। আপনি চাইলে এখানে আইস মেকিং হবে। আচ্ছা, আর এখানে আপনি খাবার রাখতে পারবেন। জি, এখানেও রাখা যাবে, এখানে রাখা যাবে। আর এখানে আপনার আইস হবে। জি, মানে এক কথা এটা খুবই একটা বৈচিত্র্যময় প্রোডাক্ট এবং খুবই আনকমন। জি, বাংলাদেশে এটা খুব সচরাচর পাওয়া যায় না। আচ্ছা, এটা আমাদের কাছে আপনি পাবেন। এবং এটার প্রাইসটা যে প্রাইস আছে তার থেকে আমরা কাস্টমারদের জন্য আমাদের ঈদের অফার থাকবে, 8,000 টাকা ডিসকাউন্ট পাবে। আচ্ছা, রেগুলার প্রাইস হচ্ছে 1,11,900 টাকা ডিসকাউন্ট, 8,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছে। ওকে, ঠিক আছে। এটা হচ্ছে স্যামসাং ব্র্যান্ডের মধ্যে, এটা শার্পের। আর এটা হচ্ছে শার্পের মধ্যে। তো এটার কালার আছে কয়টা ভাইয়া? এটা আপনার ব্ল্যাক কালার আছে। আচ্ছা, এটা একটা কালারই হয়, এটা একটা কালারই হয় শার্পেরটা। এটা আপনার এখানে একটা এলইডি ডিসপ্লে আছে। আচ্ছা, ডিজিটাল ডিসপ্লে আছে কন্ট্রোলের জন্য। সো এটার প্রাইস হচ্ছে 74,900। আচ্ছা, এটা ক্যাপাসিটি 307 লিটার। জি, আমরা এখানেও একটা ডিসকাউন্ট করব। ডিসকাউন্ট করে আমরা কাস্টমার দিব মাত্র 68। অনেক সুন্দর ফ্রিজটা দেখতে মাত্র 68,000 টাকা পেয়ে যাবেন, নো ফ্রস্টেড ফ্রিজ। আচ্ছা, ভার্টিক্যাল ডিপ ফ্রিজ। তো এটা টার্কিশ প্রোডাক্ট। আচ্ছা, মেড ইন টার্কিশ। আর 10 বছরের ওয়ারেন্টি পাবে। 10 বছরের ওয়ারেন্টি পাবে। আচ্ছা, 10 বছরের পাবে। এছাড়া আমাদের কাছে ডাবল ডোর কালেকশন আছে। আপনি দেখেন শার্পের জি ডাবল ডোর কালেকশন আছে। আচ্ছা, পরে স্যামসাং। আচ্ছা, যারা ডাবল ডোর নিতে চাচ্ছেন এখানে কিন্তু বেশ কালেকশন আছে। এই পাশে আছে আপনার হিটাচি, এবং বাজারে না যে সুনামধন্য যে ব্র্যান্ডগুলো রয়েছে সেই ব্র্যান্ডগুলো কিন্তু আপনারা এখানে পেয়ে যাচ্ছেন ডাবল ডোরের। এটা হচ্ছে হিটাচি ব্র্যান্ডের মধ্যে, এটা আমাদের দেশীয় ব্র্যান্ড। আচ্ছা, ওয়ালটনের। এটা স্যামসাং। জি, এটা শার্পের 4 ডোর। আচ্ছা, মাঝখানে পার্টিশন হয় না। আচ্ছা,
প্রতিটি প্রোডাক্টই কিন্তু কাস্টমার আমাদের কাছ থেকে হোলসেল প্রাইসে পাবে। হোলসেল প্রাইসে পাচ্ছে। ঠিক আছে, সো আমাদের এই যে একটা স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক করলেই আমরা ওনাদেরকে স্পেশাল প্রাইস জানিয়ে দিব। আচ্ছা, ডাবল ডোর ক্ষেত্রে। আচ্ছা, এটা হিডেন থাকলো, এটা একটু সারপ্রাইজ। আচ্ছা। তো বন্ধুরা দেখেন, আমি এতক্ষণ আপনাদেরকে যে কালেকশনগুলো দেখালাম হোলসেল ইলেকট্রনিক সিটির পক্ষ থেকে, এই কালেকশনগুলো যারা নিতে চাচ্ছেন ঢাকা সহ বাংলাদেশের যে কোনো প্রান্তে ভাইয়া বলে দিয়েছে অনলাইনেও নিতে পারবেন এবং চাইলে কিন্তু আপনারা সরাসরি শোরুম ভিজিট করেও নিতে পারবেন। তো বন্ধুরা শোরুম ভিজিটের ক্ষেত্রে কিন্তু স্ক্রিনে দেখানো যে ভিজিটিং কার্ড থাকবে, আপনারা চাইলে কিন্তু ভিজিটিং কার্ডটি একটি স্ক্রিনশট দিয়ে মোবাইলে করে নিয়ে আসতে পারেন, তাহলে কিন্তু শোরুমটি খুঁজে বের করতে সুবিধা হবে। আমি আবার আপনাদেরকে বলে দিচ্ছি, শোরুমটি হচ্ছে ঢাকা মোহাম্মদপুর শ্যামলী আদাবর থানার একটু সামনে আসলেই কিন্তু আপনারা পাবেন ব্যাংক এশিয়া। দেখেন আমি শোরুম থেকেই দাঁড়িয়ে দেখাচ্ছি আপনাদেরকে ব্যাংক এশিয়া, ঠিক তার উল্টো পাশে দ্বিতীয় তলায় কিন্তু আপনারা হোলসেল ইলেকট্রনিক সিটি পেয়ে যাবেন। এখান থেকে প্রোডাক্টগুলো আপনারা বিশেষ ডিসকাউন্টে, ঈদ ডিসকাউন্টে। তবে বন্ধুরা যে ডিসকাউন্টের কথাগুলো আমরা বললাম সেটা কিন্তু ভিডিও আপলোড হওয়ার থেকে 7 দিনের মধ্যে আপনারা দেখে তারপর তাদের সাথে ডিসকাস করবেন। তো বন্ধুরা হোলসেল ইলেকট্রনিক সিটিতে আপনাদেরকে স্বাগত জানিয়ে আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।